তোলার জন্য রাজকন্যা আগমন করছে। Oh,
চিত্রলেখা এসেছে, নিশ্চয় বুঝি তোমার স্বপ্নে বা রাজকুমারীর চিত্রটি অঙ্কন করে এনেছে। কই দেখি দেখি, হ্যাঁ কি সুন্দর ওরে সাথীগণ, আমি না এই রাজকুমারকে খুব রাত্রে স্বপ্ন যুগে পাই, শোনে স্বপ্নে মনে প্রাণে, আমি যে রাজকুমারকে ভালোবেসে ফেলেছি গোপনে, কিন্তু কে এই রাজকুমার, কি তার পরিচয়, ও গো বন্ধু তুমি কোথায় আছো কেমন আছো জানি না, আমি অবলা সরলা রাজকন্যা, আমি যে তোমায় আপন ভেবে ফেলেছি বন্ধু, ওরে চিত্রলেখা তুমি তো তোমার গোপন মা মন্ত্রের সাহায্যে তুমি সকল কিছু করতে পারো, এই রাজকুমার যেখানেই থাক না কেন তুমি তোমার গোপন মা মন্ত্রের সাহায্যে তাকে মরণ করে নিয়ে এসো, আমি যে একে ভালোবেসে ফেলেছি ডাকে। দেখো তোমার পিতা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা, মন্ত্রী সেনাপতিদের হাতে রাজকার্যের ভার দায়িত্ব দিয়ে তোমার পিতা বহুদূরে দিগ্বিজয় গমন করেছেন, যেন তোমাদের গোপন প্রেমের কথা রাজ্যের প্রজাবাসীগণ কেউ না জানতে পারে, আমরা আছি রাজকন্যা খুব সাবধানে, কিন্তু গোপনে হরণ করে আনিল এখানে, আমি তো দারোগায় রাজপ্রাসাদে নিদ্রাবৃত ছিলাম কিন্তু মাটিতে কেন, তাই তো আমার সত্যি না ভ্রমণ যে আমি বুঝে উঠতে পারছি না, এই স্বর্গ না মর্ত না পাতাল, না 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 না, আমি এখান থেকে অন্যত্রে যাই, আমি এখান থেকে না কুমার, আমি যে তোমায় হরণ করে এনেছি এখানে, অপূর্ব সুন্দরী তুমি, দেখে যেন কোন রাজকন্যা মনে হয় কিন্তু কেন, বলো তোমার সত্যি পরিচয়, কেন তুমি স্বর্গ হতে আমায় হরণ করে আনিলে এখানে, কুমার আমি বান রাজার কন্যা নাম পরুষা, স্বনে স্বপ্নে তোমার প্রেমে উন্মাদিনী হয়ে আমি যে তোমায় ভালোবেসে ফেলেছি বন্ধু, তাই তো স্বর্গ হতে হরণ করে আনিলাম তোমায়, আমি
রাজকন্যাও সব আমি শুনেছি তোমার মিডানাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা দেবেন্দ্র মহাদেবের বলে বলিয়া যদি তোমার আমার এই গোপন ভালোবাসার কথা তোমার পিতা অস্বীকার করে তুমি আমায় কথা দাও রাজনন্দিনী, এ জীবনে কোনোদিন তুমি আমায় ভুলে যাবে না। কুমার, জীবনে মরণে স্মরণে স্বপ্নে আমি জানি আপন ভেবে ফেলেছি। আমি আকাশ মন্ডলী চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে কথা দিলাম, আজ থেকে তুমি শুধু আমার বন্ধু, তুমি শুধু আমার। ফুলের বাগানে গোপন প্রেমের রত হল উষা এবং অনিরুদ্ধ। ঠিক সেই সময় এই রাজ্যের এক প্রজা ও তার স্ত্রী যাচ্ছিলেন সেই ফুলের বাগানের রাস্তা দিয়ে। যেতে যেতে উষা অনিরুদ্ধকে তারা গোপনে দেখতে পায় ফুল বাগানের ভিতরে। মারে মারে পেটটা ঘুখিচ সারা সময়ে যুবক যুবতী ফুলের বাগানে এগো এ বুড়ি আই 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 আমাদের রাজা ঘরে রাজকন্যা উষা নামে জানি তারে। ও বাবা, স্বয়ং মহারাজের আদরের কন্যা গোপনে গোপনে ফুলের বাগানে। এই নাপিতের নজর যখন এসেছে সংবাদটা মহারাজের কাছে আমায় রাজসভায় উত্থাপন করতে হবে। আমাদের মহারাজ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা, আর তার কন্যা গোপনে গোপনে ফুলের বাগানে। না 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 না, এ বলি চল চল মহারাজের নিকটে রাজদরবারে যা, দেখি মহারাজ তাদেরকে সুবিচার করে, না হলে এই অসংখ্যের যে পরিত্যাগ করে আমরা শান্তিভাবে অন্য রাজ্যেই বসবাস করবো। চল নিজেই ঝাপনা খুলে নিল রে পাইতে ঝুঁকাইয়া চুপ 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 জগতের ছিল রাম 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 পাপে জগতের ছিল সব দিল শুকাইয়া রে। Come on.
ওরে সেনাপতিগণ, তোমাদের হাতে রাজগাজ্যের ভার দায়িত্ব দিয়ে আমি পরীক্ষামূলক দিগ্বিজয় করতে গেছিলাম বহু দূরে। আমি বাবা ভোলানাথের কৃপায় অতি আনন্দের সহিত এই রাজ্যে ফিরিয়ে এসেছি। বলো, রাজ্যের প্রজাবাসী সকলে আনন্দে রয়েছে তো? হে মহারাজ, আপনার আদেশ অনুসারে আমরা রাজকার্যের ধর্ম পালন করে চলেছি। আশা করি প্রজাবাসীগণ সকলে আনন্দেই রয়েছে। মহারাজের জোরে হোক, মহারাজ আপনার রাজসভায় আসতে পারি? যাও সেনাপতিগণ। হে মহারাজ, মহারাজ বলে চিৎকার করছে, আমি আদেশ দিচ্ছি তাদেরকে সসমাদরে তোমরা এই রাজসভায় লয়ে আসবে। যাও, তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি। এই বৃদ্ধ জলপরিমা মহারাজের আদেশ, তোমরা রাজসভায় চলো। যাচ্ছি রে বাবারা, নিশ্চয়ই যাব। প্রণাম হুজুর, প্রণাম মহারাজ, মহারাজের জয় হো। বলো বৃদ্ধ, বলো পরিমা, তোমাদের কিবা নাম, কোথায় ধাম, কিবা কাছে হতে রাজসভায় আগমন? নিশ্চয়ই জানাবো রাজা বাবু। আমি হলাম আপনার রাজ্যের অনুগত এক নাপিত প্রজা মহারাজ। এ হলো আমার সহধর্মিনী। ক্ষৌর কর্ম হেতু আমরা গ্রামে গ্রামান্তরে নগরে যাই মহারাজ। আজ আসতেছিলাম আপনার ওই ফুলের বাগানের রাস্তা দিয়ে। আস্তে আস্তে ফুল বাগানের ভিতরে গোপনে যা দেখতে পেয়েছি সেই সংবাদ জানাতেই তো এসেছি মহারাজ। বড় বৃদ্ধ নাবিক, আমার ফুলের বাগানে তোমরা গোপনে কি এমন দেখেছ তা দেখে হঠাৎ রাজসভায় কি বলবো মহারাজ? আমাদের বলতে লজ্জা আছে বনে। আমাদের রাজ্যে রাজকন্যার সঙ্গে গোপনে এক লম্বট যুবক মহারাজ, যেমন বৃন্দাবনে রাধা কৃষ্ণের যুগল মিলন।